গভীরতা দেখালাম। মাটির গ্রাইন্ডিংটা যেটা গ্রাইন্ডিংয়ের যে স্পিচটা করা হয়েছে সেটা পাউডার, যদি ড্রাই ল্যান্ড হয় একটু রৌদ্র লোক এটা পাউডার হয়ে যাবে। এটা যতটুকু ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে সেটা ভিজার কারণে এটা। তাহলে আমরা এই ট্রাক্টরটার মধ্যে বিশেষ অনেকগুলো গুণান্বিত একটা ট্রাক্টর করা হয়েছে, যেটার প্রথমেই ট্রাক্টরদের দিকে তাকালে তাফের যে ট্রাক্টরগুলি দেখেন এই যে পাদানিটা অনেক চওড়া এবং আমাদের সমস্ত